رسول پاکر ماں آمنہ رضی اللہ تعالی عنہ رسول پاکر بابا خواجہ عبداللہ رضی اللہ تعالی عنہ دونوں جن ہچن رسول پاکر پیتا ہے بہن ماتا امار پی نبی دنیا تے آشار آگے رسول پاکر پیتا خواجہ عبداللہ کفالے اکھنا نور مبارک چھلو سبحان اللہ بولے امار بھائرہ رسول پاک صلی اللہ علیہ وسلم پریتی بیتے تار ملات ہوار آگے انار بابا خواجہ عبداللہ کفالے اکھنا ماتی چھلو نا نور چھلو آرہ جلوان کی چھلو تو لے ملات النبی تی پرامان ہوچے نبی ماتی نبی نوے تینی نوری نبی اور اپنے نے دور شریف پڑے بولن حسبی ربی جل اللہ بولن حسبی ربی ما فی قلبی غیر اللہ نور محمد نئے کتا بولن ماتیر محمد صلی اللہ بولن نور محمد دبیر والے یک امان نبی دنیا داشر آگے خاج عبداللہ کفالے ایک کنا نور مبارک چھلو انہر نور مبارک دیکھارو بیر محرار پاگل ہوئے گے لین کتاب رو مدی آشے انہر کفالر مدی ایک کنا رومال مبارک ڈکنی چھلو خاج عبداللہ جو کن راستہ دی جائی تین اشتین راستہ دی آشا جوا کرتین ایکنو امان نبیر ملا توینے ایکنو تینی دنیا مدی آشے نہیں بائیس کلابیر بائیر حجرائینیر بائیر ملا دن نبی محفیل کڑے چھین امان نبیر نور مبارک ایکنو حضرت خاج عبداللہ کفالر مدی انہی جو کن مکر راستہ دی پوت دی ہٹتین مکر شندر شندر جبوتی ناری گن خاج عبداللہ پائے پڑے جتین آر بولتین خاج عبداللہ تمہیں امار نولا امراد تحت کرو بو تم یا مدر کے شادی کرو خاج عبداللہ بلتن کینو تم رامار جندو پاگل ہوئے گے سو اما کے شامی روپے پیتے چاو وہی میرا کندے کندے بولے خاج عبداللہ تمہار جندو مٹو پاگل ہوئی نی ای جنن تمہک امرا شامی پیتے چاہی تمہار کفل امرا دیکھتی چی آخر زمانر نبیر نور مبارک دیکھا جا سبحان اللہ بولے سبحان اللہ تمہار کفال آخری زمان ہے نبی نور مبارک امار بھائی خاج عبداللہ گورے گی تھکتے راستہ کوم بائیر ہوتے اور مامنہ بولین پریدی بیر مانوش امار جیمون آمی امار جیمون آمی عبداللہ کذی بیبا بشار جن ایک دنوں پرتنہ کونے نہیں اللہ پاکر حکم ہلو خاج عبداللہ امار شامی ہوئے گے نبی تاریستری ہوئے گے لب جرہ مقہ شریف گئی چین اللہ پاک اما کی تر برنی چین جو تمہارا میں شکنے جائیں مقہ گئی رسول پاک جکنے شے چین وہی باری ٹھیکن روئی چین مقہ شریف کتاب خانہ بنی چین جتن نمی لادن نبی مولود نبی گورنا بیا کہی تو جب لاب قبیس پہارین نکوٹے وہی گورین مددلر نبی دو جانر بادشاہ نبی ماہ میں نہ گینین خاج عبداللہ گے لین مامنہ بولے امار شامی جکن امار گرن مدد پروبش کن لین انہار کفن ہمیں ایک تن نور مبارک دیکھ لام وہی نور مبارک گرے آشامت رو اندکر دور ہوئے گے لو ہمیں امار زبان ٹلگیے امار شامیر کفن جکن چما کھلا ہٹت کرے دیکھے قدرتی دوئی کھنا ہاتھ اشے عبداللہ ار کفن تکے نٹا کالا دا کڑے امار زبان دی دکھ دی نٹا امار پیٹے پٹھائی دی لین فیرستر ڈاک دی بولا ہمیں نا تمہار نصیب بالو ایمات عبداللہ کفل تک نٹے گے لو تمہار پیٹر مدے منش را کر دارن کرنو بھی دنیا تے آشار جن نجر مولن سبحان اللہ اللہ اکبر ایتن نم ملاد النبی جنر بول ایتن نم کی مانے نبی جیر آگومن بیتتام تو مامنہ بولین ایکن دیکھیں امار شامیر کفلار نور نیم نٹا چلے اشنا امار زبان دیئے کو تھا امار پیٹے امار این نٹا چلو کو تھا عرش عظیم جبریل اسلام نبی جیر کا ساش لین
قاف ها يا عين صاد جبريل وہی نہیں آشنے نبی جی بولن جبريل بل قاف نبی جی بولن جبريل ہمیں ایر ارتو کی ہمیں بوجھی گئے سی شامنے دیگی بارے ایشو اس تو کتھا بات تارا پڑے جبريل اسلام بول آرسج جو ہمیں ماتر وہی نہیں آشیف اور رسول تا بولتے بارن جینے جان کارون کی اما رسول بولے جبريل قرآن نہیں تمہا کہ ہمار کیسے کے پاٹھا ہے تمہیں تاکہ دیکھے چھو سبحان اللہ بولن یا رسول اللہ میں تو تاکہ دیکھی نہیں کو تار نام کی کو اللہ کو تمہیں قرآن شریف آنو کر کو کلام اللہ اللہ رکھو تھا تو تمہیں کہ اللہ کے دیکھے چھو کو نا تو اللہ کے دیکھتی کہ تمہار مونے چاہ یا رسول اللہ اپنا پائے دھوڑی آس کے اللہ کے آمین دیکھ بو نیچو اپنے اللہ کے دیکھئی تھی پاڑ بینا زورا کن شما جبریل اسلام بولے حضور آمہ کے ایک تو اللہ دیکھر بیوستہ کھوڑے دیں کو جاؤ تمہیں اللہ دیکھتے جاؤ جبریل اسلام اللہ دیکھتے جات چھنے کتھا لا مکان جکنے مکان نہیں مکین نہیں اسمان نہیں زمین نہیں چندر نہیں شجر نہیں ایمون ایک تی ادو دشے تینے رانا ہونے جبریل بولین پردی میرے مانوش اللہ نبیر قدو میرے مدی چمہ کے اللہ دکھر جنہ جو کنہ میرا آنا حلام شاعت اسمان شاعت جمین پار ہوئے صدرت المنتہ پار ہوئے شاپ کچھ پار ہوئے ایمون اکتا جگر مدہ میں چلے گے لام زی جگر نم دائرہ امکان دائرہ امکانر مدہ چلے گے لام انہیں کدو دشے چلے گے لام خودر قسام دی بولنم رے پیتی بیری مانوش زی نبی کے ہمیں مدی نہیں رے کے اسلام وہی زاگر مدی سے دیکھیں ہمارا نبی دیکھا جا اللہ اکبر من اللہ اکبر جبریل اسلام بولے یا رسول اللہ یا حبیب اللہ اپنا قدر میں چما دیئے کہنا اسلام اللہ دیکھا لوں ایک ہنو دیکھیں اپنا کے دیکھا جائے نیچو اپنی اوپر اپنی شعب دیگا اپنا کے دیکھا جا کرن کی امن نبی حدیث شریف احمد دے بولے من رانی فقد رال حق جبریل ایک انہوں تمہیں اما کے چنتے بارو نہیں بالو مطو تمہیں اما کے دیکھے نا جے آمی نسول کی بالو مطو دیکھ بے شنیچو اللہ کے دیکھے فیلے چھے سبحان اللہ بلو سبحان اللہ جے آمی رسول کے دیکھ بے شاہ اللہ کے دیکھ لو گبیر مولو جب امار نبی کیمان نبی چود دو شبت چلا کری نبی نبی رسول شجن پرائی پندر شد بچر خطی دھولو ایت بچر اگر نبی نبی تر آگو امار نبی چلین اللہ ربی نبی تینی گمہ چین مدینہ شریفی نمانتی تینی گمہ چین رسول پاکر سر مبارک رکھا سے بوشے ہیں جن خاتن جنت فاطمہ دا زہرا اگلہ کچھن ہوئی اگلہ حدیث شریف کتا ہمار بائرہ اگلہ کچھن ہوئی اگلہ تادر کتا جارہ ہوچے اللہم صلی اللہ علیہ سیدنا محمد وعلا آل محمد جارہ ہوچے نبیر آل بائیت جادر کے اپنی پاک پن جادنی شبی من توبے جادر کے نماز و سلام دو ہوئے پاک بن جاتن بلا ہوئے علی فاطمہ حسن حسین امر رسول اللہ ادھر کو ادھر آلو سنہ جگن اپنا شن بین مونے کوڑ بین ایٹا اسلامی مول کو تا اپنا در شامنے بلا ہچے کہ اس دی بولے قرآن ہونا ہی حدیث ہونا ہی مونے کوڑ بین تار مطا گمرار پیتی بیتے نائی والا آل محمد ایٹر مدر ہوئے چھ علی فاطمہ حسین حسین حضرت فاطمہ اللہ نبی پاسے سر مبارک رینے کوڑے بوشے آجن جبریل اسلام اشلن گورن مدد اشلن گورن مدد شے دور جاجو کنتینی ساؤن دیلن خاتن جنت فاطمہ دو زورا پرستن کوڑن کے گورن دور جلالا چلا کوڑن جبریل اسلام جواب دیچے آمی جدی شتو گدا جدی نا بولی خاتن جنت فاطمہ دو زورا رمان کوشت واجبے
তিনি জবাব দিলেন আনা জিব্রাইল আনা জিব্রাইল এই কথা যখন বললেন খাতুনুল জান্নাত ফাতেমা জবাব দিলেন সাসা জান একটু বসেন আব্বা জান ঘুমাচ্ছেন ঘুম থেকে ওঠার পরে কথাবার্তা হবে জিব্রাইল ইসলাম মনে মনে একটু গুসা হলেন রাগ হলেন আ ফাতেমা আদম থেকে ঈসা নবী পর্যন্ত সকল নবীদের কাছে আমি হিয়ানি আল্লাহ থেকে হিয়ানি আমি কত বড় মুরব্বী যেখানে আমি যেটা হওয়ার উপযুক্ত সেখানে কেন আমাকে সাজা বলে ছোট করলে জিব্রাইল ইসলাম চিন্তা করতেছেন আর আমার নবী যখন ঘুম থেকে সাজা করলেন আমার নবী প্রথম জিব্রাইলকে ডাক দিলেন ইয়া আখি জিব্রাইল ও ভাই জিব্রাইল আপনি এসেছেন ভালো কথা আজকে প্রথম সওয়াল আমি আপনাকে করি আপনার বয়সটা কত জোরে বলুন সুবহানাল্লাহ তাহলে বোঝা গেল কিছুক্ষণ আগে যে মা ফাতেমা আর জিব্রাইলের মধ্যে যে একটি ঘটনা হয়ে গেল এই ঘটনা সম্পর্কে আমার নবী আর জন বলেন এই ঘটনা সম্পর্কে নবী জিব্রাইলও বলেন নাই মা ফাতেমা নবী প্রথমেই জিব্রাইল সালামের জবাব দিয়ে বললেন ইয়া আখি জিব্রাইল ও ভাই জিব্রাইল আজকে বলুন তো দেখি আপনার বয়স কত হুজুর যেটা আমাকে সওয়াল করলেন এটা তো আমারই প্রশ্ন ছিল কিন্তু আপনি যখন বললেন আমার বয়স কত ইয়া রাসূলুল্লাহ আমার বয়স কত আমি নিজে বলতে পারি না তবে একটি হিসাব আমার হাতের মধ্যে রয়েছে আল্লাহ পাক আমাকে সৃষ্টি করার পর আমি চতুর্থ আসমানে একটা লাল রঙের তারা দেখতাম চতুর্থ আসমানে একটা লাল রঙের তারাকে দেখতাম ওই তারাকে যখন আমি দেখতাম সত্তর হাজার বছর পর্যন্ত দেখতাম আবার ওই তারাকে দেখতাম না সত্তর হাজার বছর পর্যন্ত দেখতাম না হুজুর আমি জিব্রাইল ওই তারাকে উঠতে এবং ডুবতে সত্তর হাজার বছর করে আমার লাইফে ওই তারাকে উঠতে এবং ডুবতে বাহাত্তর হাজার বার দেখেছি সুবহানাল্লাহ ইয়া রাসূলুল্লাহ এবার হিসাব করে দেখুন আমার বয়স কত আল্লাহর নবী মুস্কি হাসি দিয়ে বলেন জিব্রাইলে এমন একটি ঘটনা তুমি আমাকে শুনিয়েছো যেটা তোমার জন্য বড় আশ্চর্যজনক হতে পারে জিব্রাইল আমি খোদার কসম দিয়ে বললাম ওই তারাকে ছিলাম আমি রসুল আর জোরে বলেন সুবহানাল্লাহ ওই তারাকে আমি ছিলাম ও জিব্রাইল যেই তারাকে তুমি দেখেছ উলম্ব অবস্থা তখন আমি আল্লাহর দরবারে তাসবিহ পড়ে পড়ে কান্দতাম আর এই কথা বলতাম রব্বি হাবলি উম্মতি আল্লাহরে আমার উম্মতকে মাফ করে দাও উম্মতকে তুমি মাফ করে দাও উম্মতকে তুমি মাফ করে দাও আর যখন সজদার মধ্যে পড়তাম তখন আমি কান্দতাম রব্বি হাবলি উম্মতি এইভাবে আমি কান্দতাম জিব্রাইল আমার ফাতেমা কিছুক্ষণ আগে তোমাকে সাসা বলার কারণে তুমি মনে মনে একটু প্রশ্ন করতেছিলে জবাবটা দিয়ে দিলাম জিব্রাইলে ভালো মতো যদি বিচার করতে যাই আমার মেয়ে ফাতেমা তোমার মুরব্বি হয়ে যাবে সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ জিব্রাইল আমাকে আল্লাহ পাক কয়েকটা সুরত দান করেছেন তার মধ্যে একটা সুরত ময়ূর বলে একটা সুরত আমার ছিল আমি যখন ময়ূর ছিলাম আমার কানের মধ্যে দুটা দোলনা ছিল ওই দুইটি দোলনা ছিল ইমাম হাসান আর হুসাইন গলার মধ্যে একটা রকেট ছিল ওই রকেট ছিল ফাতেমা মাথার মধ্যে একটা তার ছিল ওই তারটা ছিল শের খোদা আলী ওই দিন তুমি জিব্রাইলকে আল্লাহ তৈয়ার করেনি আল্লাহ আকবার আল্লাহ ইমাম গাজ্জালি হুজ্জাতুল ইসলাম যিনি ইরাকের জমিনে ইমাম আজমের কবরের পাশে বাগদাদের শহরে যিনি ঘুমাচ্ছেন হুজ্জাতুল ইসলাম ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনি কথা লেখে আল্লাহর প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম এত মুরব্বি এত শ্রেষ্ঠ তার হায়াত আসমান জমিনকে যেই দিন আল্লাহ পাক সৃষ্টি করেন সেই দিন আমাদের নবী সেখানে দাঁড়ানো অবস্থা ছিল তিনি নবী ছিলেন যখন সুবহানাল্লাহ তোর কি আমাদের নবী কি নতুন না পুরান কত পুরান
আর আজকে সেই নবীকে বলা হচ্ছে আমাদের মতো সাধারণ মানুষ নাউজুবিল্লাহর আওয়াজটা আরো একটু আস্তে দিবেন না আরো জোরে বলুন না নাউজুবিল্লাহ আমি বয়েজ ক্লাবের জুরাইন বয়েজ ক্লাবের ভাইদেরকে আমি মোবারকবাদ জানাচ্ছি যে আপনারা ইনশাআল্লাহ দেখবেন কবরে দেখবেন হাশরে দেখবেন পুলসরাতে দেখবেন মিজান আল্লাহর কাছে রাসূল আপনাদের কাছে কাছে থাকবে কারণ আপনার নবীর পক্ষে মিলাদুন নবী করেছেন মিলাদুন নবী করেছেন শুধু মিলাদুন নবী করেন নি লিফটেডে লিখেছেন ইয়া রাসূলুল্লাহ জোরে বলেন কি লিখেছেন ইয়া রাসূলুল্লাহ কোন আলেমের মুখে যদি এই কথা শুনেন নারায়ে তাকবীর আল্লাহু আকবার দ্বীন ইসলাম জিন্দাবাদ বাংলাদেশ জিন্দাবাদ আল কোরআনের আলো গড়ে গড়ে জালো মনে করবেন তার মতো অন্ধ আর পৃথিবীতে কেউ নেই কারণ তুমি ইসলামও বললা কোরআনও বললা বাংলাদেশও বললা বাংলাদেশ যেই নবীর খাতিরে হলো তুমি যেই নবীর খাতিরে হলা ইসলাম যেই নবীর খাতিরে হলো কোরআন যেই নবীর জন্য আসলো তুমি ওই নবীর নাম নিতে যখন বখিলি করেছো আল্লাহ বলে তোমার মতো ইবাদতওয়ালা বান্দা আমার কোনো দরকার নাই আবার উচ্চ স্বরে বলুন না ইয়া রাসূলুল্লাহ সবাই একটু জোরে জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল জোরে ইয়া রাসূলুল্লাহ এক আওয়াজে সবাই জোরে জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ গোসল করাইয়া কাপন পড়াইয়া বলেন গোসল করাইয়া কাপন পড়াইয়া গোসল করাবে কাপন তারপরে কি দোতলায় নিবে গোসল শেষ বিদায় গোসল বিদায় কাপন বহু গোসল করেছেন গোসল করার পরে ড্রেস পোশাক বদলি বলেছেন মা বাচ্চাই বিবি কি বলেছেন বাদ দেওয়ার জন্য কিন্তু আজকে আপনার গোসল হয়েছে তিনটি কাপড় আপনাকে পরিধান করে দেওয়া হয়েছে কিন্তু ঘরে ঢোকার কোনো সুযোগ না সন্তান যখন বাবা যখন মারা যায় ছেলেরা তখন এক টেবিলে বসে ফয়সলা করে জানাজার টাইম কখন দেওয়া হবে গোসল কে করাবে কখন করাবে সিদ্ধান্ত নেই বাবা চিৎকার দিয়ে কাছে হে আমার ছেলেরা আমি এতক্ষণ তোর পিতে ছিলাম বিল্ডিং আমার বাড়ি আমার ঘর আমার সম্পদ আমার খতিয়ান আমার ক্যাশ আমার সব আমার আমার নিঃশ্বাস চলে যাওয়ার পরে তোরা কি আমার পর হয়ে গেলি আমাকে আমার বিল্ডিং থেকে বাহির করার জন্য তোমরা ফয়সালার মধ্যে বসে গিয়েছ যখন লাশ ঘরের দরজা দিয়ে বাহির করে কিতাবে আসে বাহিরে শরীয়তের মধ্যে দেখি লাশ তখন একটা চিৎকার দেয় এ আমার ছেলে আমাকে আস্তে আস্তে বাহির কর আমি জনমের মতো বাহির হয়ে যাচ্ছি আর এই ঘরে আমার ঢুকার কোনো সুযোগ নাই বাবা কাটবে ছেলে শুনবে না মদিনার নবী মদিনার থেকে ডাক দিয়ে বলবে উম্মত জুরাইনের বাসার থেকে তোমার লাশটা বাহির করে যখন ছেলেরা গোসল দেওয়ার জন্য নিয়ে যাচ্ছে তুমি কাঁদছ কিভাবে তুমি কবরে থাকবে কিভাবে তুমি অন্ধকার কবরের মধ্যে তোমার দিনটা কাটাবে উম্মত তুমি কেন কাঁদো এটা তোমার বোকামি তুমি যখন মরতে ছিলে আজরাইল যখন তোমার সামনে এসেছিল শয়তান যখন তোমার ইমানটা নেওয়ার জন্য এসেছে উম্মতরে তুমি কি দেখো নি তোমার ডান পাশে আমি দাঁড়িয়েছিলাম কাঁদিস না গর তোর পর হবে সমাজ তোর পর হবে পৃথিবী তোর পর হয়ে যাবে তোমার মধ্যে আমার প্রেম নিয়ে যদি কবরে আসো তোমার লাশটা কবরের মাটিতে লাগার আগে আমি মদিনার থেকে যাইয়া আমার গোলাম বলি আমি তোমাকে কোলে স্থান দেব আরো জোরে বলেন সুবহানাল্লাহ সুন্নি মুসলমান ভাইরা জুরাইনের মুসলমান ভাইরা বিভিন্ন জেলার ভাইরা আওয়াজ দিয়ে বলেন সে অন্ধকার কবরে আমরা রসুলের কুল মুবারকে যাইতে চাই কি চাই না সবাই একটু জোরে জোরে বলুন গোসল করাইয়া কাপন পড়াইয়া জোরে গোসল করাইয়া কাপন পড়াইয়া রাখিবে যখন কবর শোয়াইয়া লয়গ কোলে গোলাম বলিয়া ইয়া রাসূলুল্লাহ
يا رسول الله অন্ধকার কবরে যখন দিবে আমাকে এই রাস্তার নাম কি হাজী খুরশিদ আলী সরদার রোড রোড ঠিক আছে কিন্তু সরদার সাহেব এখন দুনিয়াতে কিন্তু এই রোডের কারণে এই রোড এখন রোড না এটা বেহেশতের বাগান এই বাগানের কারণে সরদার সাহেবের কবরকে আল্লাহ পাক জান্নাত বানিয়ে দিয়েছেন আরো জোরে বলুন না সুবহানাল্লাহ এজন্য ভালো কাজ করে পৃথিবী থেকে ভালো কিছু স্মৃতি রেখে পৃথিবী থেকে বিদায় হওয়ার প্রয়োজন আছে কি না এই রোড আজকে জান্নাতের বাগান হয়েছে আপনারই নূরের ঝলক লাগিয়া বলেন আপনারই নূরের ঝলক লাগিয়া কবরের আদার যাবে চলিয়া সুবহানাল্লাহ আর একটু চিল্লিয়ে যুবক ভাইরা বলো সুবহানাল্লাহ নবীর নূরের ঝিলিক আমরা কবরে দেখতে চাই কি চাই না আপনারই নূরের ঝলক লাগিয়া কবরের আদার যাবে চলিয়া দয়া করিয়া দিও গো দেখা বলেন দয়া করিয়া দিও গো দেখা ইয়া রাসূলুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ গভীর মনোযোগ মা আমিনা বলেন আমার পেটের ভিতরে আখিরি জামানার নবীর নূর মুবারক প্রবেশ করার পরে আমি ওযু করতে গেলাম পানির কূপের সামনে গেলাম পানির কূপের সামনে যাবার পরে জমজমের পাশে একটা কূপের কাছে আমি গেলাম প্রতিদিন সেখানে বালতি দিয়ে আমি পানি তুলি আজকে দেখি পানি তুলতে হয় না পানি অটোমেটিক আমার কদমের কাছে চলে এসে গেছে পানি আমাকে সালাম দিচ্ছে পানি বলে আমেনা ও আমেনা তুমি ধন্য তোমার তকদির ভালো মা আমেনা বলেন পানি যখন আমার সাথে কথা বলে আমি আশ্চর্য হয়ে গেলাম পানি রে গতকাল গো তোমার কাছে আমি এসেছিলাম তুমি আমার সাথে কথা বলনি আজকে পানি রে তুমি আমাকে স্বাগত জানাচ্ছ আমার সাথে কথা বলছো কারণ কি পানির জবান কোন যাবে না গো গতকালকে রামে না আর আজকে রামে না আকাশ পাতাল বেশ কম কয় কারণ কি কয় কালকে তুমি ছিলে নবী মুক্ত আজকে তোমার পেটের ভিতরে আখিরি নবীর আগমন হয়েছে আরো জোরে বলেন না সুবহানাল্লাহ মা মানে বলেন পানির থেকে শুনলাম আমি আখিরি জমানার নবীর মা হয়ে যাচ্ছি এবার আমি ঘরে গিয়ে একটা গ্লাস হাতে নিয়ে একটু পানি খাবো হঠাৎ করি দেখি হাতটা যখন আমি গ্লাসের দিকে নিচ্ছি গ্লাসটা অটোমেটিক আমার হাতে চলে আসছে পানির কাছে যখন যাচ্ছি পানি অটোমেটিক গ্লাসটা পোল হয়ে গেছে আমি বললাম তীরে গ্লাস তুমি আমার হাতে এসে যাও পানি আফসাফ এসে যায় কারণ কি পানি গ্লাস যৌথভাবে জবাব দিচ্ছে আমি না গো এই জন্য তুমি আজকে আনন্দের সাগরে পড়েছো তুমি রহমতুল আলমিনের মা হয়ে গেছো আল্লাহ আকবার আল্লাহ আকবার এখনো আমার নবী দুনিয়াতে আসেনি এখনো মায়ের পেট গর্বে এই ঈদে মিলাদুন্নবীর আলোচনা করতেছি নবীজি আমার জিজ্ঞাসা করবে আবু সুফিয়ান আমি কি অন্যায় করেছিলাম আমার জুরাইনের আমার আশেক বয়স ক্লাবের উম্মতেরা এত মহাব্বত করে মাহফিল করেছে তুমি একটু মিলাদুন নবীর কথা বললা না আমি কি তোমার এমন কি অপরাধ করেছি আজকে যদি আমি তোমাকে সুপারিশ না করি তুমি কি করবা এজন্য মিলাদুন নবীর কথাটা আপনাদের কাছে তুলে ধরতেছি আমার ভাইয়েরা মা মানে এইভাবে বলেন আমি পাথরের কাছে যাই পাথর আমাকে সেজদা করে বৃক্ষ আমাকে সেজদা করে হরিণ আমাকে সেজদা করে বাঘ আমাকে সেজদা করে পানি আমাকে সেজদা করে অর্থাৎ যেই দিকে যাই শুধু দুরুদ শরীফের আওয়াজ শুনি আর হঠাৎ করে আমি আওয়াজ শুনতে পাই আমি না খামোশ তুমি আখিরি জামানার নবীর মা তুমি চলাফেরা করতে সাবধান জোরে কর সুবহানাল্লাহ সুবহানাল্লাহ